তোমরা কি বলতে পারবে এই জিনিসটা কি? বলে না, ভালোবাসা মানুষকে দিয়ে কত কিছু করায়। আমার অবস্থাটা হয়েছে এইরকম। এটা হলো মাটির নিচের আলু। তো আমার বরের পছন্দের খাবারের মধ্যে এটা একটা। আরে হ্যাঁ, আমিও আমার বাবার বাড়িতে রাজকন্যার মতোই বাঁচতাম, কিন্তু তারপর আমার জীবনে আসলো একজন রাজকুমার। তারপর আমাকে ওর কর্মচারী বানিয়ে দিল। বাবার বাড়িতে মাকে কোনোদিন কোনো কিছু রান্না করে খাওয়াইনি, কিন্তু এখন আমার বরের খেতে ভালোবাসে, তাই আমি রান্না করতে ভালোবাসি। এটা হলো ভালোবাসা। অনেক সময় ভাবি বাড়িতে গিয়ে মাকে আজকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো, কিন্তু কেন জানি না বাড়িতে যাওয়ার পরে এরকম মনে হয় যে আমার লো প্রেশার, আমার শরীরটা কি যেন করছে। মানে বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে তো যাই নিজের বাড়িতে খুব আনন্দ সহকারে, যে আজকে এই করে ফেলবো সেই করে ফেলবো, কিন্তু বিয়ের তারপর এরকম আলসেমি করি না যে কি বলবো, ভাই বোনদের সাথে খেলতে বসতেই দিন কেটে যায়। আমার মতো কে কে তোমরাও এরকম করো বা ভাবো, কমেন্টে জানাবে। আর রেসিপিটা আমি আর বললাম না, কারণ কি আমার থেকে ভালো ভালো রাঁধুনি এখানে আছে, তো এত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।